মানে তাই কো মিঠু গাড়ি দিও না বাবা গাড়ি দিও না নেমে আসবে না একটু ঝুলা থাকবে না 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 ওটা ছিঁড়ে যাবে তাহলে খাতে এটা নগে দিছি মিঠু মিঠু এটা ধর দেখছো মিঠু কোনটা যাচ্ছে আমুর কাছে যাও আমুর কাছে যাও খেলতে আঙ্কেল না হুম আবার নোড়া এটা দেখছি আমি তুলে কি না বোকা একটা জান্নাত বোকা আবার লাগা দিগল আপু দিও না আপু যে মতো করে খেলতেছে দেখছিস দেখছিস পাউ ঘুমালা শিখে যাবে হয়তো ঘুমালা কি করবে আর দুইটা মেয়েই পচা ঘুমাইয়া এ দেখো দেখো না মিঠু কি আলাদা দে না মিঠু তুই পারবো না জীবনে কে একটা পিচ্ছি মেয়ে হয়ে মিঠু